আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি তিন্দু থানচি বান্দরবন। আমরা বিশাল এক পাহাড়ের উপরে আছি। নিচে মেঘ, উপরে সূর্য, আরও পাহাড়, পাহাড়ের নিচেও মেঘ। আহ, কি মন মাতানো পরিবেশ! আসলে হয়তো বুঝতে পারবেন, অনেক আনন্দ আছে, মজাও আছে, সাথে অনেক কষ্টও আছে। অবশ্য কষ্ট না করলে কেষ্ট মেলে না। কোনো কিছু দেখার জন্য একটু কষ্ট করতেই হয়। তো এখানে আসতে হলে অনেক কষ্ট করতে হবে। আর একমাত্র বাইক নিয়ে আসা সম্ভব তিন্দুতে। এমনি তো আসতে পারবেন, তবে আপনার হেঁটে আসতে হবে।